বিশ্বজুড়ে এত ভয়াবহ বন্যা কেন হচ্ছে? ভয়ঙ্কর বিপদে রয়েছে ভারতও। বিজ্ঞানীরা বললেন এটা তো ধ্বংসের সবে শুরু। বন্ধুরা, পাহাড় থেকে নেমে আসা কাদামাটি জলের স্রোতে দাসের ঘরের মতো ভেঙে পড়ছে বাড়িঘর, দোকানপাট। মেঘ ভাঙা বৃষ্টিতে ভেসে যাচ্ছে রাস্তাঘাট, ফুঁসছে পাহাড়ি নদী। প্রবল বৃষ্টিতে নদী গর্ভে তলিয়ে যাচ্ছে শহরের পর শহর। ভয়ঙ্কর বন্যার কবলে গোটা উত্তর ভারত, হিমাচল লণ্ডভণ্ড। নীরব দর্শক হয়ে ধ্বংসের তাণ্ডবলীলা দেখা ছাড়া প্রাকৃতিক দুর্যোগ থেকে মুক্তির কোনো উপায় নেই। শুধু ভারত কেন, গত বছর পাকিস্তানও ভয়াবহ বন্যায় ক্ষতবিক্ষত হয়েছে। হাজার হাজার মানুষের মৃত্যু হয়েছে। নিউ ইয়র্ক থেকে জাপান, বন্যার কবলে বিশ্বের একাধিক দেশ। 2011 সালে হ্যারিকেন আইরিন তছনছ করে দিয়েছিল নিউ ইয়র্কের হাডসন ভ্যালি ও ভারমন্টকে। ধ্বংসে সেই স্মৃতি আজও ভোলার নয়। 2011 সালে ভয়াবহ বন্যায় তছনছ হয়ে গিয়েছিল উত্তরাখণ্ড। মেঘ ভাঙা বৃষ্টি ও হরপাবানে কার্যত ধুয়ে মুছে সাপ হয়ে গিয়েছিল কেদারনাথ ও সংলগ্ন বিশাল অঞ্চল। সরকারি হিসেবে মারা গিয়েছিল 5,000-এরও বেশি মানুষ। তারপর দীর্ঘদিন বন্ধ ছিল কেদারনাথ মন্দির। এবছর ফের বন্যার তাণ্ডব শুরু হয়েছে হিমাচল এবং উত্তরাখণ্ডে। হিমাচল প্রদেশের অবস্থা ভীষণ শোচনীয়। শুধু হিমাচলেই বন্যায় প্রায় 200 জনের মৃত্যু হয়েছে। উত্তর ভারত জুড়ে বন্যার বলি শতাধিক মানুষ। গ্রামের পর গ্রাম ভেসে যাচ্ছে, রাস্তাঘাট ভূমিধসে ধুয়ে মুছে যাচ্ছে, বড় বড় বাড়ি ভেঙে পড়ে নদী গর্ভে তলিয়ে যাচ্ছে। জলমগ্ন এলাকায় উদ্ধারের অপেক্ষায় প্রহর গুনছেন শয়ে শয়ে মানুষ। এবছর জাপানেও ভয়ঙ্কর বন্যা হয়েছে। পাকিস্তানে গত কয়েকদিনের বৃষ্টিতে বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে। পরিবেশ বিজ্ঞানীরা বলছেন প্রকৃতির এমন নির্মম রোষের কারণই হলো জলবায়ুর বদল ও মানুষের তৈরি দূষণ। পরিবেশে কার্বন ডাই অক্সাইড, মিথেন গ্যাস বাড়ছে। গ্রিন হাউস গ্যাসের বাড়ন্তে তপ্ত হচ্ছে বাতাস, বাড়ছে তাপমাত্রা। সেই গরম হাওয়া উপরে উঠে মেঘ হয়ে প্রবল বৃষ্টি নামাচ্ছে। তার তীব্রতা এতটাই যে বন্যার কারণ হয়ে উঠছে। উষ্ণায়ন কাউকেই রেয়াত করে না। 2050 সাল ভারতের পক্ষে উষ্ণায়নের প্রেক্ষিতে একটি মাইল ফলক হতে চলেছে। কারণ সমীক্ষা বলছে উষ্ণায়নের কারণে ওই বছরে জলবায়ু পরিবর্তনের ফলে যে 50টি দেশ সব থেকে ক্ষতিগ্রস্ত হবে, তাদের মধ্যে ক্ষতির হিসাব অনুযায়ী ভারত থাকবে তৃতীয় স্থানে। এই ক্ষতি কতটার এড়ানো যাবে বলা একেবারেই মুশকিল। বিশ্বের বিভিন্ন শহরের আবহাওয়ার গতি প্রকৃতি বদলাচ্ছে। এর সবচেয়ে বড় কারণ হলো জলবায়ু বদল। সমুদ্রপৃষ্ঠের তাপমাত্রা বাড়ছে, সমুদ্রের জলের তাপমাত্রাও বেড়েছে, মেরু প্রদেশে বরফ গলছে, কাজেই এর ভয়ঙ্কর প্রভাব দেখা দিচ্ছে। গত 50 বছরে মেরু প্রদেশের তাপমাত্রা বেড়েছে 3 ডিগ্রি সেলসিয়াস। গরম হাওয়া খুব বেশিক্ষণ থমকে থাকছে পরিবেশে। আগে গরম ও শীতল হাওয়ার অদল বদল হতো। গরম হাওয়া উপরে উঠে গেলে তার জায়গা নিত শীতল হাওয়া, কিন্তু এখন গরম হাওয়ায় আটকে পড়ছে পরিবেশে, যে কারণে পরিবেশের তাপমাত্রাও বাড়ছে। বঙ্গোপসাগরের গর্ভে জন্ম নেওয়া ঝড়ের শক্তিও ক্রমাগত বেড়ে চলেছে। আর তার পিছনে কারণ হিসেবে বিজ্ঞানীরা ক্রমাগত বেড়ে চলা সমুদ্রপৃষ্ঠের তাপমাত্রাকে দায়ী করছে। তথ্য বলছে সমুদ্রপৃষ্ঠের তাপমাত্রা 28 ডিগ্রিতে পৌঁছালেই ঝড়ের জন্মের সম্ভাবনা তৈরি হতে থাকে। আর বিধ্বংসী ঝড়গুলোর পিছনে রয়েছে বঙ্গোপসাগরে ক্রমাগত বাড়তে থাকা তাপমাত্রা, যা এখন গড়ে 30 থেকে 32 ডিগ্রি সেলসিয়াসে দাঁড়িয়েছে। সেই সঙ্গে রয়েছে দূষণের প্রকোপ। পরিবেশ বিজ্ঞানীরা বলছেন বর্তমান হারেই যদি কার্বন গ্যাস নির্গমন চলতে থাকে, তাহলে 2100 সালের মধ্যে সমুদ্রের জলস্তর 3 ফুটেরও বেশি বেড়ে যাবে। ফলে উপকূলবর্তী এলাকায় যেখানে আগে 100 বছরেও একবার বন্যা হতো, সেখানে প্রতি বছরই বন্যা হবে। ধ্বংস হয়ে যাবে বহু শহর। আগামী কয়েক বছরে জলবায়ু বদলের ভয়ঙ্কর প্রভাব টের পাবে ভারত, এমনটাই পূর্বাভাস দিয়েছেন পরিবেশ বিজ্ঞানীরা। তাদের দাবি জলবায়ু চরিত্র যেভাবে বদলাচ্ছে, সমুদ্রের জলের তাপমাত্রা বাড়ছে, তাতে আগামী কয়েক বছরের মধ্যে ভারতের পূর্ব ও পশ্চিম উপকূলে পাহাড় প্রমাণ ঢেউ আছড়ে পড়বে। তৈরি হবে ভয়ঙ্কর ঘূর্ণিঝড়, তছনছ হবে উপকূলবর্তী এলাকা। পরিবেশবিদরা বলছেন যেভাবে জলবায়ু বদলের ইঙ্গিত মিলছে, তাতে আগামী দিনে প্রাকৃতিক বিপর্যয়ের দাপট বাড়তে পারে। গত বছর থেকে আরব সাগর ও বঙ্গোপসাগর মিলিয়ে একাধিক ঘূর্ণিঝড় তৈরি হয়েছে। শুধু তাই নয়, শীতের চরিত্র বদল দেখা গেছে, যার পিছনে সাগরের উষ্ণায়নকেই সবচেয়ে বেশি দায়ী করছেন পরিবেশবিদরা। বন্ধুরা, এই ছিল আজকের পরিবেশন। শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।